আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু হাইটেক। আমি আজকে আপনাদের জন্য যারা উইন্ডোজ ইউজ, ম্যাক ইউজ, আইপ্যাড ইউজ বা অ্যান্ড্রয়েড ইউজার আছেন তাদের জন্য আমি কিছু কিবোর্ড নিয়ে আসছি, যেগুলো খুবই স্মুথ সাইজ, ক্যারি করতে সুবিধা হবে এগুলো। আপনি যে কোনো জায়গায় যাবেন, কিবোর্ড প্রয়োজন, ক্যারি করতে পারবেন, এতটাই লাইট ওয়েট। সো এইসব নিয়ে আমি আজকে কথা বলি যে আমরা কি কি ফিচার পাচ্ছি। ফ্যাবল টু কম্বো, এটার ব্যাপারে যদি আমি বলতে যাই, তাহলে এটাতে আপনি মাউস পেয়ে যাচ্ছেন, প্লাস রিসিভার পেয়ে যাচ্ছেন, এবং কি ব্লুটুথ কানেকশন পেয়ে যাচ্ছেন। তো এটাতে আপনি আপনি ব্ল্যাক বা আপনার যেই কালার পছন্দ ওই কালার আপনি পারচেস করতে পারবেন। এটাতে সব কালার আমাদের অ্যাভেলেবেল আছে। K808 এর আরেকটা মডেল, এটাতে শুধু আপনি অনলি ব্লুটুথ কানেকশন পেয়ে যাচ্ছেন। সো এটা আপনি দেখতে পাচ্ছেন, খুবই কিউট একটা ডিভাইস। এটাতে ব্ল্যাক হোয়াইট সবই অ্যাভেলেবেল আছে, আপনার ছেলে এটা পারচেস করতে পারে। দেন আমি যদি আরেকটা মোটামুটি কম বাজেটের মধ্যে আরেকটা কিবোর্ড নিয়ে কথা বলি, সেটা হচ্ছে হ্যাবিট। হ্যাবিট ব্র্যান্ডের এই কিবোর্ডটি KB220BT। এই মডেলের কিবোর্ডটি আপনি কম বাজেটে একটু পারচেস করতে পারবেন, এটা শুধু ব্লুটুথ কানেকশন পেয়ে যাচ্ছেন। এছাড়া যারা চাচ্ছেন আরেকটু বড় সাইজ, তাদের জন্য আমি আরেকটা কিবোর্ড নিয়ে আসলাম, A4 টেকের। এই যে A4 টেকের আরেকটি কিবোর্ড, এটাতে আপনি ব্লুটুথ প্লাস রিসিভার কানেকশন পেয়ে যাচ্ছেন। তো আপনারা যদি এই ধরনের আরো কিবোর্ড পারচেস করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে যমুনা ফিউচার পার্ক, লেভেল 4, ব্লক এ, শপ নাম্বার 26B।